মানে যেরকম যদি আমি বলি গমের ভুসি, খুব কমন খাওয়া, সবাই খাওয়ায় গমের ভুসি। নিউট্রিশন বুঝতে গেলে ওই গমের ভুসির ক্যালোরি পার্সেন্টেজ কত, যারা ফ্যাটিং এর গোট রয়েছে তারা বড় হচ্ছে, বেশি দরকার, বেশি তৈরি হতে গেলে কোষ ভাঙছে, বিভাজন হচ্ছে, প্রোটিন দরকার। যারা দুধ দিচ্ছে তাদেরও প্রচুর পরিমাণে প্রোটিনের দরকার, ক্ষয় হচ্ছে, তাহলে তার প্রোটিন পার্সেন্টেজ আলাদা। আমি দানা মানেই যে শুধু বলে দিলাম গমের ভুসি বা মটর ভুসি বা ছোলার ভুসি, এটা দানা নয়। নমস্কার বন্ধুরা, আমি সুব্রত শিকদার, সিকদার গোট ওনার। তো আজকে আমি স্যারের কাছ থেকে শুনবো যে একটা খাসি ছাগলের সারাদিনের কতটা দানা খাবার লাগে, বা একটা ফিমেল ছাগলের কতটা দানা খাবার লাগে, বা কতটা পরিমাণে ঘাস দরকার, এই বিষয় নিয়ে আগে স্যারকে মুখ দিয়ে শুনবো। স্যার নমস্কার। নমস্কার। আপনারা যদি একটু পরিচয় দিতেন। আমি অভিষেক নাগ, অ্যানিম্যাল হাজবেন্ডারি ডিপার্টমেন্টে অ্যাজ আ ফ্যাকাল্টি এবং এক্সামিনার হিসেবে কাজ করছি ন্যাশনাল একাডেমি অফ রুরাল ডেভেলপমেন্টে, আর অ্যাসকিতে অ্যাজ আ ফ্যাকাল্টি হিসাবে রয়েছি। স্যার আজকে কথা হচ্ছে, আমাদের এক সাবস্ক্রাইবার ভাই একটা প্রশ্ন করেছে যে একটা খাসির যদি 20 কিলো বডি ওয়েট হয় তাহলে তার দানা খাবার কতটা দরকার। আমি একটা ফার্মে গিয়েছিলাম, সেই ফার্মের সে দানা খাবার খাচ্ছে সারাদিন এক টাইম, তার খরচা ওই 3 থেকে 3.5 টাকা সে বলেছে। তো দেখলাম সেই অনুযায়ী তার সুন্দর বডিগাম দিয়েছে। তো ওই দাদাভাই প্রশ্ন করেছে যে যদি একটা ছাগলের 20 কিলো ওয়েট হয় তাহলে তার দানা খাবার দরকার 10% হিসাব করে, যেটা দরকার 40 টাকা খরচা আছে এটা খাসিতে। তাহলে সেটা কি ঠিক, না যে ফার্মার কাছ থেকে মুখে শুনেছি সেটা ঠিক? সেই হিসাবে যদি একটু বলেন। এটা না মজার কথা বলি, ধরো আজকে আমি শার্ট পরেছি, তুমি একটা শার্ট পরেছো, তাহলে এটা আমাদের ছেলেদের জামা হিসাবে ঠিক। এখন একটা টি শার্ট পরলে কি সেটা খুব ভুল না? প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট নিয়ম আছে। যদি আমি বলি একটা নির্দিষ্ট রাস্তায় যাচ্ছে, তাহলে সেই রাস্তাটা 100 কিলোমিটার, তাহলে একটা কর্ড রুট আছে যেটা 70 কিলোমিটারে হয়ে যায়, তাহলে সেটা কি খুব ভুল কথা? না। এই জিনিসটাতে একটা সুন্দরভাবে খেয়াল রাখতে হবে যে খাবারটা খাওয়াচ্ছি সেটা কোন ব্রিডকে খাওয়াচ্ছি, তার কত পার্সেন্ট দরকার হচ্ছে। যেরকম যদি একটা আমি ছাগলকে বলি, ধরো বেঙ্গল ভ্যারাইটির একটা খাসিকে বলি, প্রথম যখন থেকে খাওয়া শুরু করলো তখন থেকে তো তাকে আমি ওই 30% দানা দিচ্ছি না। তাহলে যদি আমি প্রথম মানে বেঙ্গলকে ম্যাক্সিমাম 20% দানা, 20-র উপরে কিছুতেই যাবে না দানা, 20টাই তার যথেষ্ট। মানে আমি সারাদিনে ধরলাম যে আমি 500 মাংস খেলাম, তাহলে কি 500 মাংস আমার বডিতে অ্যাবজর্ব হবে না? সেটা স্টুল দিয়ে বেরিয়ে যাবে, সেই প্রোটিনটা অ্যাবজর্ব হবে না। এবং অতিরিক্ত প্রোটিন রেগুলার খেতে থাকলে কি হবে, উল্টে ক্ষতি করবে। যেরকম আমার ইউরিক অ্যাসিড প্রবলেম হবে। খুব ধারালো অস্ত্র, সেটা দিয়ে যেমন তুমি সবজি কাটতে পারো, সেটা দিয়ে যেমন তুমি গাছ কাটতে পারো, সেটা দিয়ে মানুষও খুন করতে পারো। সেই রকমই যদি আমরা কোনো কিছু এক্সেস দিই কোনো প্রাণীর বডিতে, তাহলে সেটা কিন্তু উল্টে গিয়ে তার ক্ষতি করবে, ভালোর থেকে বরং ক্ষতি করবে। তাহলে যদি বেঙ্গল ভ্যারাইটি হয় আমরা ম্যাক্সিমাম 20% দানা দেবো, এবং স্টেজ বাই স্টেজ ওর মিনিমাম হিসেব অনুযায়ী হয় বেঙ্গলের 10% দানা যথেষ্ট। কিন্তু যখন আমরা এটাকে ফ্যাটনিং এ নেবো, যদি আমি ওটাকে ফ্যাটনিং এর দিকে নিয়ে যাচ্ছি, তাহলে আমি আস্তে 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 সেটাকে কিন্তু আমরা 20% দানাতে নিয়ে যাব। কখনোই একবারে প্রথম থেকেই 20% দানাতে যাব না। এই জিনিসগুলো না, এই যে একটা ছোট্ট ভিডিওতে ভাই টোটালি কমপ্লিট করা সম্ভব না। না, সেটা সম্ভব না। তাহলে অ্যানিম্যাল নিউট্রিশন সায়েন্স যেটা পড়তে হয়েছিল 1 বছর ধরে, সেটা এই তুমি 10 মিনিটে না তুমি আমার কাছ থেকে শুনতে পারবে, না 10 মিনিটে আমার বলা সম্পূর্ণ। না, সেটা তো কোনোদিনই সম্ভব না। মানে যেরকম যদি আমি বলি গমের ভুসি, খুব কমন খাওয়া, সবাই খাওয়ায় গমের ভুসি। নিউট্রিশন সায়েন্স বুঝতে গেলে ওই গমের ভুসির ক্যালোরি পার্সেন্টেজ কত, এটা খুব সোজা হবে বোঝানো, ক্যালোরি পার্সেন্টেজ কত। ফলে একজন ফার্মার যদি সঠিক ফার্ম করতে চান, তাকে কিন্তু ওই গমের ভুসির ক্যালোরি পার্সেন্টেজ মাপতে হবে, জানতে হবে। ডালের ভুসি যদি আমি বলি মুগ ডালের ভুসি, আবার যদি বলি মুসুর ডালের ভুসি, তা দুটোর কিন্তু প্রোটিন পার্সেন্টেজ আলাদা। তাহলে এই প্রোটিন পার্সেন্টেজ ধরি, কেউ যদি বলে যে আমার মুসুর ডালের ভুসি দরকার, ঠিক আছে, মুসুর ডালের ভুসি যেখানে আমার 200 গ্রাম দরকার ধরো কোনো একটা ফিড বানাতে, কিন্তু সেটা মুগ ডালের ভুসি 200 গ্রাম নাও হতে পারে, সেটা তো মুগ ডাল 50 গ্রামও হতে পারে। তাহলে এইভাবে আমি ভ্যারি করবে যে আমি কি ফিড খেতে দিচ্ছি ওকে, তাহলে সেটার উপর দাম আপ ডাউন হবে। তাহলে আপনার কথা অনুযায়ী যে এক একটা ভুসির এক একটা অবশ্যই পার্সেন্টেজ রয়েছে, সেই পার্সেন্টেজ যদি আমরা একসঙ্গে পুরোটা ধরি তাহলে তো সেই 10%ই আসছে। সমস্ত কিছুকে মেশানো হবে, ব্যালেন্স ডায়েট হবে। আজকে আমি ভাত খেতে বসেছি মানে শুধু কি ভাত খাই না,
তাহলে সেখানে একটা নির্দিষ্ট পরিমাণে ভাত খাচ্ছি, ভাজা খাচ্ছি, তরকারি খাচ্ছি, মাছ খাচ্ছি। হ্যাঁ, তাহলে আবার প্রোটিনটা নিশ্চয়ই ভাতের থেকে বেশি নয়। মানে সারাদিন তোমার শরীরে এত ক্ষয় নিশ্চয়ই হবে না যার থেকে তুমি বেশি কাজ করছো। তাহলে আমি কাজ করার জন্য ফোর্স কার্বোহাইড্রেট, তাহলে আমার প্রচুর ভাত দরকার। তাহলে অ্যানিমালসেরও সেই জন্য প্রচুর কার্বোহাইড্রেট দরকার। এক, তারপরে দরকার যে তোমার শারীরিক শরীরের কাজে বেশ কিছু ক্ষয় হচ্ছে, অ্যানিমালসেরও ক্ষয় হচ্ছে। যারা ফ্যাটনিং এর গোট রয়েছে তারা বড় হচ্ছে, পেশি দরকার, পেশি তৈরি হতে গেলে কোষ ভাঙছে, বিভাজন হচ্ছে, প্রোটিন দরকার। যারা দুধ দিচ্ছে তাদেরও প্রচুর পরিমাণে প্রোটিনের দরকার, ক্ষয় হচ্ছে, তাহলে তার প্রোটিন পার্সেন্টেজ আলাদা থাকে। তো সেইভাবে জিনিসগুলোকে আমাদের অ্যাডজাস্ট করতে হবে যে প্রত্যেকটা কতটা রয়েছে। আমি দানা মানেই যে শুধু বলে দিলাম গমের ভুসি বা মটর ভুসি বা ছোলার ভুসি, এটা দানা নয়। না, এটা দানাদার খাদ্য বলতে গেলে 10 রকমের তো খাবার দরকারই আছে। ইনগ্রেডিয়েন্টস, প্রোটিন দরকার, কার্বোহাইড্রেট দরকার, মিনারেলস দরকার, ফ্যাট দরকার, টক্সিন বাইন্ডার দরকার, যেহেতু কাঁচা প্রচুর ঘাস খায় সেটা টক্সিন বাইন্ডার দরকার। এই সবগুলো মিশিয়ে একটা খাবার তৈরি হয়, সেই খাবারটার পার্সেন্টেজে মাপা হয়। ফলে এটা না খুব সাধারণ কথা। হ্যাঁ, কেউ ভাই তোমাকে প্রশ্ন করেছে, তুমি জিজ্ঞেস করেছো, খুব ভালো কথা, ওনার জানার ইচ্ছে রয়েছে। কিন্তু যদি আমরা কমার্শিয়াল করছি, আমি আগেও প্রচুর ভিডিওতে এই কথাটা বলেছি, যদি আমরা কমার্শিয়ালি করছি তাহলে কিন্তু আমাদের পুরো জিনিসটা শিখতে হবে। ওই হাতের আন্দাজে পুষলাম, ছেড়ে দিলাম, খেলো, এটা হবে না। সেই তাহলে এই দাদাভাই যে প্রশ্নটা করেছে সে তো বাড়ির প্রশ্ন হয়েছে, যে আজকে আমি একটা বাড়িতে ছাগল খাসি পুষছি, সেই খাসিটাকে আমি দুটো খেতে দিচ্ছি, আমার বাবা দুটো দিচ্ছে, আমার বোন দুটো দিচ্ছে, আমার দিদি দুটো দিচ্ছে, মানে কোনো হিসাবই নেই। না, আমি হিসাব করে আসা যে আমার ছাগলটা তো 1 কিলো দানা খাবার খায়। বিষয়টা ঠিক ওই রকম নয়। বিষয়টা হচ্ছে যে যখন আমরা কমার্শিয়ালি পুষবো, শুধু যে দানার হিসাব করবো তা নয়, আমাদের ঘাসেরও পুষ্টি ভ্যালু হিসাব করতে হবে। আমি সারাদিন একটা ছাগলকে কোনো ঘাস দিলাম না, বা দিলেও খুব লোয়ার গ্রেডের কোনো, ধরলাম দুর্বা ঘাস খেতে পাচ্ছে সে ছাগলটা, তাই তো তার দানা অনেকটা লাগবেই, কারণ তার শরীরে তো নিউট্রিশনের ঘাটতি রয়েছে। আবার এরম যদি আমি ধরি যে আমার ছাগলটা বার্সিম খাচ্ছে, তাহলে আমার হাই প্রোটিন, আমার আর এক্সট্রা প্রোটিন দিলে পাতলা পায়খানা হবে। তাহলে এই জিনিসগুলোকে অফ করতে হবে। আবার তাছাড়াও সিজন ওয়াইজ কিন্তু খাবারের প্রোটিন ভ্যালু, কার্বোহাইড্রেট ভ্যালু ডিপেন্ড করে। যেরকম বর্ষাকালে প্রচুর জল হয়ে যায়, ঘাসে প্রচুর জল, সেখান থেকে প্রচুর জল মানে রিডিউস হয়ে যায় বডিতে। ঘাসে প্রচুর জল, ছাগল খায়, ড্রাই ম্যাটার অল্প হয়ে যায়। তো সেই জিনিসগুলোর জন্য কিন্তু টোটাল সিস্টেমটা শিখতে হবে যদি আমরা সাইন্টিফিক ওয়েতে লাভজনকভাবে করতে চাই। না হলে তো হোম সায়েন্স, সেটাতে আপনি খাওয়ান, আপনার মতো করে খাওয়ান, সেখানে কিছু কিনে খাওয়ানোর দরকার নেই। যদি হোম সায়েন্স মানে আমরা ঘরোয়া পুষছি, তাহলে এটাই হিসেব করুন আপনার ফ্যামিলি মেম্বার কজন, তাদের এক্সেস হচ্ছে কি, মানে আপনার ফ্যামিলি মেম্বার কজন, তাহলে আপনার কজনের পাত্রে এইটুকু ভাত এক্সেস হচ্ছে, কতটা ভাতের মার এক্সেস হচ্ছে, আবার কতটা আপনার সবজির খোসা এক্সেস হচ্ছে। লাইক যদি বলি গাজরের খোসা, গাজর খাচ্ছি, গাজরের খোসাটা তো ফেলে দিচ্ছি, এটা তো অনেক প্রোটিন ভ্যালু, সেটা তো একটা ছাগল খাচ্ছে, তাহলে তার জন্য ওটা তো 20 গ্রাম মানে অনেক। তাহলে এই জিনিসগুলো আমাকে হিসেব করতে হয়। তাহলে যদি আমি হোম সায়েন্সের আন্ডারে পুষি, তাহলে আমার ফ্যামিলি মেম্বার কতজন, তার এক্সেস কতজন, কতটা আমি এক্সেস ফুড পাই, তার অ্যাপারেন্টলি আমি কটা পুষতে পারি, সেটাই। আমি তখন কিন্তু আর কিনে এনে খাওয়াবো না, এটা মাথায় রাখতে হবে। তখন আমি কিনে এনে খাওয়াবো না, ওই হিসেবে তখন আমাদের হোম সায়েন্সের আন্ডারে পুষতে হবে। মানে সেটা কিন্তু ফার্মিং বিজনেসের আন্ডারে আসবে না, তখন আমি তার জন্য একেবারে খুব এফিশিয়েন্ট গাইড নই, আমি কমার্শিয়াল ফার্মিং এর গাইড। আমার জন্য তখন আমি এফিশিয়েন্ট গাইড, তখন হোম সায়েন্স এক্সপার্ট যিনি আছেন তিনি হচ্ছে তার জন্য এফিশিয়েন্ট গাইড, যিনি ঘরোয়া বুঝতে চাইছেন। আমি তাকে শুধু জায়গাটা, অ্যানিমেলটা বুঝিয়ে দিতে পারি, এই অ্যানিমেলটা এতটা লাগে। আজকে না এটা আমাদের একটা পুরো ফার্মার কমিউনিটির সমস্যা হয়ে গেছে ভাই। আমাদের এই উত্তরগুলো না চাইছেন, কিন্তু এমন একটা সময় কেউ একটা উত্তর চাইছেন যেটা তাকে বোঝানোটা খুব কঠিন। কারণ এই কমিউনিটিতে, ফার্মার কমিউনিটিতে না সবাই করতে চায় ঘরোয়া পদ্ধতিতে, মানে হোম সায়েন্সের আন্ডারে, কিন্তু আয় পেতে চায় কমার্শিয়াল ফার্মিং। তো সেটা কিন্তু কার্যগত সম্ভব না। আপনি যদি হোম সায়েন্সের আন্ডারে থাকেন তাহলে আপনাকে হোম সায়েন্সের আয় পেতে হবে, মানে আপনি যেটা খরচ করেছেন শুধুমাত্র সেইটা আপনার ফিরে আসবে একটা সার্টেন টাইমের পরে, মানে উচ্ছিষ্ট যেটা ফেলে দিয়েছিলেন ওটা ফিরে আসবে। তাহলে সেটা কিন্তু হোম সায়েন্স। তাতে বাড়িতে 2টো মুরগি পোষা হতে পারে, একটা ছাগল পোষা হতে পারে, কিন্তু এটা থেকে আপনি এত দিনে এটা হবে, এই কমার্শিয়াল গ্রাউন্ড কিন্তু আসবে না। তাহলে কিন্তু কমার্শিয়াল ফার্মিং। আর এই দুটো ফার্মিং এর কথাই যদি বলি, দুটো ফার্মিং এ কিন্তু শিখতে হতো,
দুটো ফার্মিংয়েই ফার্মারদের শিখতে হতো। প্রচুর সংস্থা আছে ফার্মারদের শেখানোর জন্য, একটু ফার্মাররা সময় করে একটু কষ্ট করে যদি সেই জায়গাগুলোতে রিচ আপ করতে পারে। হাই স্কেলের জন্য তো হাই স্কেল আছেই, খুব স্ট্রংলি ট্রেনিং আছে, ইন্টার্নশিপ আছে, প্রাইভেট আছে, গভর্নমেন্ট আছে, সেখানে হয়তো একটা এজ লিমিট বেঁধে দেওয়া আছে বা একটা বেঁধে দেওয়া আছে, একটা কোয়ালিফিকেশন বেঁধে দেওয়া আছে, কিছু পেইড আছে, কিছু নন পেইড আছে, তাছাড়াও গভর্নমেন্টের প্রচুর আছে যেগুলো ফ্রি, যে কোনো কেউ করতে পারে, কিন্তু সেগুলো ওই হোম সায়েন্সের মতো। ওই দুটো আপনি বাড়ি বুঝতে পারবেন, তার ট্রেনিং কিন্তু অ্যাভেলেবেল, আপনাদের সেগুলো একটু শিখতে হবে। তাহলে স্যার কেউ যদি কমার্শিয়াল ফার্ম করতে তাহলে তাকে শেখাটা সবার আগে কমার্শিয়াল আর নন কমার্শিয়াল, মানে লস ফার্ম করতে আমি কোনোদিনই বলবো না যে আপনি একটা ছাগল শখে পুষুন, ওটা শখে পোষার প্রাণী নয়, ওটা কমার্শিয়াল প্রাণী। কেন আপনি শখে পুষছেন? দুজনকে ডিমোটিভেট করছেন, এটা করবেন না। হয় ফার্মিং করুন, হয় হোম সায়েন্সের আন্ডারে, কমার্শিয়াল ফার্মিং এর আন্ডারে। কমার্শিয়াল ফার্মিং এর আন্ডারে 100% আপনার স্ট্রং টু স্ট্রং ট্রেনিং দরকার। টাকা লাগিয়েছেন ভাই, তুলবেন ওখান থেকে, স্ট্রং টু স্ট্রং ট্রেনিং দরকার। কিন্তু যদি হোম সায়েন্সের আন্ডারেও করেন তাহলেও আপনার প্রিলিমিনারি ট্রেনিং দরকার, যাতে যে টাকাটা আপনার সংসারের উচ্ছিষ্ট থেকে চলে গেছে, বেরিয়ে গেছে, সেই টাকাটার ম্যাক্সিমাম গেনিং যাতে আপনি পান, ম্যাক্সিমামটা ফিরে পান। তাহলে দুটোর জন্য আমাদের শিখতে হবে, দুটো আলাদা হবে, বাট দুটোই শিখতে হবে, শিখে কাজটা করতে হবে। তাহলে বন্ধুরা আপনি স্যারের মুখটা শুনতে পারলেন যে আপনারা যদি ফার্ম করেন সবার আগে কিন্তু আপনার ট্রেনিংটা মাস্ট। একটা ফার্ম শুরু করার আগে ট্রেনিংটা কিন্তু আপনাদের মাস্ট। সে আপনি সরকারি জায়গাতেও নিতে পারেন, বেসরকারি থেকে নিতে পারবেন, তাই তো স্যার? একদম একদম, এইটা কিন্তু মাথায় রাখবেন। একটা ফার্ম আমি হুট করে ইউটিউব দেখে হুট করে একটা ফার্ম করে নিলাম, ফার্ম কালচার না, ঘরে পোষার কালচারেও, ঘরে যে আমি পোষার কালচারও, সেক্ষেত্রেও আমাকে প্রিলিমিনারি নলেজটা, কিন্তু এটা মিনিমাম নলেজ কিন্তু দরকার। যদি আমি বললাম যে আমার যাতায়াত যা কিছু আমি গভর্নমেন্টে করেছি, কোনো বিএলডি ওরান্ডে ট্রেনিং করেছি, আমার ট্রেনিংয়ের ফিস লাগেনি, যাতায়াত করতে আমার 500 টাকা খরচ হয়েছে, তাহলে সেই 500 টাকাও কিন্তু অ্যানিমেলটা ফেরত দেবে আপনাকে। বা আমি খুব হাই ক্লাস ট্রেনিং করেছি, এখানে আমার 5,000 10,000 খরচ হয়েছে, সেটাও ফেরত দেবে। ফলে যেটাই করছেন একটু শিখে প্রপার ওয়েতে করুন, যাতে অ্যাট লাস্ট অ্যানিমেলটা পোষার পরে যেন আপনি নিজে ডিপ্রেশনে না যান যে ধুর ফালতু খাটলাম এই অ্যানিমেলটা নিয়ে, আর সেখান থেকে 10 জনকে ডিমোটিভেট না করা। মানে আমি হয়তো শখে পুষলাম, আমার প্রয়োজন ছিল না, কিন্তু আমার মোটিভেশনটা এত খারাপ হয়ে গেল, কারণ হয়তো ভীষণ দরকার ছিল, ওটা করে তার রুজিরুটি চলতো, তাই তাকে আমি ভুল পথে গাইড করলাম। এটা না করে শিখে সঠিকভাবে কাজগুলো করুন। চলো বন্ধুরা, ভিডিওটা এগিয়ে আসতে করবো তো একটা কথা মাথায় রাখবেন, স্যার কথাগুলো বললেন শুনবেন মন থেকে, তারপরে একটা ফার্ম শুরু করবেন, তাই তো স্যার? একদম। যে আগে হুট করে আমি এটা ইউটিউব দেখে চলে আসলাম, ফার্ম শুরু করলাম, মাস কোথায় যে বন্ধ করলাম, এরকম ফার্ম কিন্তু হাজার হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আর আপনাদের কোন ধরনের ভিডিও পেতে চান কমেন্টে নিশ্চয়ই বলবেন। নমস্কার।